ধীবর কন্যা সত্যবতীতে মুগ্ধ হলেন ভরতবংশীয় বিখ্যাত রাজা শান্তনু। বিবাহ করতে চাইলেন তাকে। কন্যাদানে শর্ত দিলেন সত্যবতীর পিতা। সিংহাসনের উত্তরাধিকারী করতে হবে সত্যবতীর গর্ভজাত পুত্রকেই। কিন্তু তা কি করে সম্ভব? ইতিমধ্যে যৌবরাজ্যে অভিষিক্ত হয়েছেন শান্তনুর বীরপুত্র দেবব্রত। পিতার বাসনা পূরণ করতে দেবব্রত দুই প্রতিজ্ঞা করলেন। এক, কোনোদিন সিংহাসনে বসবেন না। দুই, চিরকাল থাকবেন ব্রহ্মচারী। ভীষণ দুই প্রতিজ্ঞা করে দেবব্রত হলেন ভীষ্ম। সত্যবতী জন্ম দিলেন দুই পুত্রের, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। কিন্তু সিংহাসন রক্ষা হলো কি? কোনো বংশধর না রেখেই গত হলেন চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। বিচিত্রবীর্যের দুই স্ত্রী সিংহাসন রক্ষায় জন্ম দিলেন দুই ক্ষেত্রজ পুত্রের। মহাভারতে আগমন ঘটল ধৃতরাষ্ট্র আর পাণ্ডুরের। হীনাঙ্গ ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ হলেও অন্ধ বলে বসা হয় না সিংহাসনে। রাজত্ব পান পাণ্ডুর, কিন্তু বিধি বাম। অকাল প্রয়াণ ঘটে পাণ্ডুরের। ধৃতরাষ্ট্রের তত্ত্বাবধানে আসে সিংহাসন। সময় যায়, বড় হতে থাকে ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন, দুঃশাসন, আর পাণ্ডুরের পুত্র যুধিষ্ঠির, অর্জুন। বাড়ে ঈর্ষা, বাড়ে লোভ, বাড়ে বিভেদ। কে হবে সিংহাসনের উত্তরাধিকারী? ধৃতরাষ্ট্রের পুত্র নাকি পাণ্ডুরের পুত্র? ধৃতরাষ্ট্রের কানে আসে মন্ত্রণা। হস্তিনাপুরে ভীষণ জনপ্রিয় হয়ে উঠছে পাণ্ডুর পুত্র তথা পাণ্ডবরা। ধৃতরাষ্ট্রের কানে ঢালে বিষ। শত্রুকে সমূলে বিনাশ করায় ক্ষাত্র ধর্ম। মামা শকুনি চান পাণ্ডবদের নির্বাসন। দুর্যোধন চায় আরও বেশি কিছু। শুরু হয় ষড়যন্ত্র, কূট দ্যুতক্রীড়া। মনস্কাম পূরণে দুর্যোধন সহযোগিতা নেয় মামার। শকুনির সাথে পাশা খেলার বাজিতে হেরে যায় যুধিষ্ঠির। পাণ্ডবরা সর্বস্ব হারায় পরপর দুবার। শেষবার হেরে তাদের প্রাপ্তিতে যোগ হয় 12 বৎসরের বনবাস আর 1 বছরের অজ্ঞাতবাস। দুর্যোধন জয়ের আনন্দে উল্লসিত। স্নেহান্ধ পিতা ধৃতরাষ্ট্র পুত্রের জয়ে আনন্দিত, আবার উৎকণ্ঠিত পুত্রের অমঙ্গল ভাবনায়। ঠিক এই জায়গায় মহাভারতে প্রবেশ করেন রবীন্দ্রনাথ। পিতা পুত্রের বাক্যালাপ নিয়ে রচনা করেন গান্ধারীর আবেদন, যেখানে দুর্যোধনকে কখনো কখনো মানবিক রক্ত মাংসের মানুষ বলে মনে হয়, কিন্তু পরক্ষণেই তার জয়োল্লাস আর চিৎকারে নিভে যায় ধৃতরাষ্ট্রের কণ্ঠস্বর। আমরা শুনতে থাকি কেবলমাত্র দুর্যোধনের বাক্যালাপ। প্রণমী চরণে তাত, লোভিয়াছি জয়, হয়েছি বিজয়ী, সুখ চাহি নাই মহারাজ। জয় জয় চেয়েছিনু, জয়ী আমি আজ। ক্ষুদ্র সুখে ভরে না কুক্ষত্রিয়ের ক্ষুধা কুরুপতি। দীপ্ত জ্বালা অগ্নি ঢালা সুধা জয় রস, ঈর্ষা সিন্ধু মন্থন সঞ্জাত সদ্য করিয়াছি পান। সুখী নহি তাত, অদ্য আমি জয়ী। পিত সুখে ছিনু, যবে একত্রে আছিনু বদ্ধ পাণ্ডবে কৌরবে। কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে,
কর্মহীন গর্বহীন দীপ্তিহীন সুখে সুখে ছিনু পাণ্ডবের গান্ডীব টঙ্কারে শঙ্কাকুল শত্রুদল আসিত না দ্বারে সুখে ছিনু পাণ্ডবেরা জয়দৃপ্ত করে ধরিত্রী দহন করি ভ্রাতৃপ্রীতি ভরে দিত অংশ তার নিত্য নবভোগ সুখে আছিনু নিশ্চিন্ত চিত্তে অনন্ত কৌতুকে সুখে ছিনু পাণ্ডবের জয়ধ্বনি যবে হানিত কৌরব কর্ণ প্রতিধ্বনি রবে পাণ্ডবের যশবিম্ব প্রতিবিম্ব আসি উজ্জ্বল অঙ্গুলি দিয়া দিত পরকাশী মলিন কৌরব কক্ষ সুখে ছিনু পিত আপনার সর্বতেজ করি নির্বাপিত পাণ্ডব কৌরব তলে স্নিগ্ধ শান্ত রূপে হেমন্তের ভেগ যথা চড়ত্বের কূপে আজি পাণ্ডুপুত্রগণে পরাভব বহি বনে যায় চলি আজ আমি সুখী নহি আজ আমি জয়ী ভুলিতে পারি না সে যে এক পিতামহ তবু ধনে মানি তেজে এক নহি যদি হতো দূরবর্তী পর নাহি ছিল ক্ষোভ সর্বরীর শশধর মধ্যাহ্নের তপনের দেশ নাহি করে কিন্তু প্রাতে এক পূর্ব উদয় শিখরে দুই ভ্রাতৃ সূর্যলোক কিছুতে না ধরে আজ দ্বন্দ্ব ঘুচিয়াছে আজ আমি জয়ী আজ আমি একা ক্ষুদ্র নহে ঈর্ষা সুমাহুতি ঈর্ষা বৃহতের ধর্ম দুই বনস্পতি মধ্যে রাখে ব্যবধান লক্ষ লক্ষ তৃণ একত্রে মিলিয়া থাকে বক্ষে বক্ষে লীন নক্ষত্র অসংখ্য থাকে সৌভ্রাতৃ বন্ধনে এক সূর্য এক শশী মলিন কিরণে দূর বন অন্তরালে আজি পাণ্ডুচন্দ্র লেখা অস্ত গেল আজি আমি একা আজি আমি জয়ী লোকধর্ম রাজধর্ম এক নহে পিত লোক সমাজের মাঝে সমকক্ষ জন সহায় সুহৃদ রূপে নির্ভর বন্ধন কিন্তু রাজা একেশ্বর সমকক্ষ তার মহাশত্রু চিরবিঘ্ন স্থান দুশ্চিন্তার সম্মুখের অন্তরাল পশ্চাতের ভয় অহর্নিশি যশশক্তি গৌরবের ক্ষয় ঐশ্বর্যের অংশ অপহারী ক্ষুদ্রজনে বলভাগ করে লয়ে বান্ধবের সনে রহে বলি রাজদণ্ড যত খণ্ড হয় তত তার দুর্বলতা তত তার ক্ষয় একা সকলের ঊর্ধ্বে মস্তক আপন যদি না রাখিবে রাজা যদি বহুজন বহু দূর হতে তার সমুদ্ধত শির নিত্য না দেখিতে পায় অব্যাহত স্থির তবে বহুজন পরে বহু দূরে তার কেমনে শাসন দৃষ্টি রহিবে প্রচার রাজধর্মে বন্ধু ধর্ম ভ্রাতৃধর্ম নাই শুধু জয় ধর্ম আছে মহারাজ তাই আজি আমি চরিতার্থ আজি জয়ী আমি আজি সম্মুখের ব্যবধান গেছেন আমি পাণ্ডব গৌরবগিরি পঞ্চচূড়াময় যার যাহা বল তাই তার অস্ত্রপিত যুদ্ধের সম্বল ব্যাঘ্রসনে নখে দন্তে নহিক সমান তাই বলে ধনুস্বরে বোধি তার প্রাণ কোন নর লজ্জা পায় মূঢ়ের মতন ঝাঁপ দিয়ে মৃত্যু মাঝে আত্মসমর্পণ যুদ্ধ নহে জয়লাভ এক লক্ষ্য তার আজি আমি জয়ী পিত তাই অহংকার নিন্দা আর নাহি ডরি নিন্দারে করিব ধ্বংস কণ্ঠ রুদ্ধ করি নিস্তব্ধ করিয়া দেব মুখরা নগরী স্পর্ধিত রসনা তার দৃঢ় বলে চাপি মোর পাদপীঠ তলে দুর্যোধন পাপী দুর্যোধন ক্রূর মন দুর্যোধনহীন নিরুত্তরে শুনিয়া এসেছে এতদিন রাজদণ্ড স্পর্শ করি কহি মহারাজ আপামোর জনে আমি কহাইব আজ দুর্যোধন রাজা দুর্যোধন নাহি সহে রাজ নিন্দা আলোচনা দুর্যোধন বহে নিজ হস্তে নিজ নাম অব্যক্ত নিন্দায় কোনো ক্ষতি নাহি করে রাজমর্যাদায় ভ্রুক্ষেপ না করি তাহে প্রীতি নাহি পাই তাহে খেদ নাহি কিন্তু স্পর্ধা নাহি চাই মহারাজ প্রীতিদান স্বেচ্ছার অধীন প্রীতি ভিক্ষা দিয়ে থাকে দীনতম দিন সে প্রীতি